कौमी मद्रासा की ओ क्यानो? कौमी शिक्षार परिचय। कौमी मद्रासा जाति के की शिक्षा दे? कौमी मद्रासाय आसले की जिहादेर शिक्षा देवा हय? बला हुए थाके एसब कौमी मद्रासाय पड़े कौन चाकुरीन करी पावा जाए ना, इच्छे मतो टाका पैसा कमाई करा जाए ना, बिलासी जीवन उपभोग करा जाए ना। उक्ति करे थाकें जे कौमी शिक्षितदेर अधिकांशई ओभावी। सुप्रिय दर्शक मंडली, आजकेर भिडियोते एई सब विषय निये आलोचना करब इनशा आल्लाह। आशा करी एई भिडियोटी देखार पर कौमी मद्रासा निये मने आर कोनो प्रश्नई थाकबे ना। तो कथा ना बाड़िये जेने नेया जाक। एक, कौमी मद्रासा की ओ क्यानो? कौमी मद्रासा सठिक सम्भावना ओ प्रदीप्त आशार आलो। पृथिवीर बुके जुग परम्पराय जे सकल शिक्षा प्रतिष्ठान गड़े उठेछे सेगुलोर माझे अन्यतम ओ सर्वोत्तम प्रतिष्ठान होच्छे कौमी मद्रासा, जार निर्माता ओ प्रतिष्ठाता हलेन महान स्रष्टा स्वयं आल्लाह रब्बुल आलमीनेर पक्ष थेके प्रेरित मानवतार महान अग्रदूत हजरत मुहम्मद सल्लल्लाहु आलाइहि वासल्लाम, जार अमीय सुधा पान करे तृप्त हयेछेन हजरत इबने आब्बास, हजरत इबने मासूद, हजरत आबू हुरायरा रदियल्लाहु ताआला आनहुम अजमाइन, सृष्टि हयेछेन हजरत इमाम आबू हानिफा, इमाम शाफेई, इमाम मालिक, इमाम आहमद रहिमाहुमुल्लाहु आलाइहिम प्रमुख आइम्माए केराम। कौमी मद्रासा प्रकृत आदर्श मानव तैरीर सुनिपुण कारखाना, जे कारखाना थेके तैरी हयेछेन हजरत इमाम गाजाली, मुहाद्दिसे देहलवी, मुहाजिरे मक्की रहिमाहुमुल्लाहु आलाइहिमेर मतो विख्यात व्यक्तिरा, जारा जातिर क्रांतिलग्ने इंग्रेज बेनियादेर हाथ थेके धर्मदेश ओ जातिके बाँचाते गड़े तुलेन दारुल उलूम देवबन्द मद्रासा एवं दारुल उलूम देवबन्दके केंद्र करे गड़े उठे हजार हजार कौमी मद्रासा। देश ओ धर्मप्रिय ए आलेमगणेर रोनाजारी आहाजारी ओ निस्वार्थ आत्मत्याग एवं निरल साधना प्रचेष्टाय तैरी हय सेवाप्रिय एक दल छात्र समाज तादेर महान आत्मत्याग ओ विप्लबी हुंकारे केंपे उठेछे ब्रिटिश बेनियादेर मशनक छाड़ते बाध्य हयेछे उपमहादेश। तादेर ताजा खुनेर प्लावन स्रोते तरी भेसेछे 1947 सालेर महान स्वाधीनतार, जे तरीर कांडारी छिलेन हजरत कासिम नानुतुबी, हजरत हुसाइन आहमद मदानी, शाह इस्माइल शहीद रहिमाहुमुल्लाह सह असंख्य देवबंदी ओलामाए केराम। धर्मेर प्रकृत रूपायण, सठिक संरक्षण, सकल प्रकार अपव्याख्या ओ मनगढ़ा धर्म व्यवस्थापत्र थेके कुरान ओ हादिस इल्मे नबबीर मूलधारा छुन्नते रसूल सल्लल्लाहु आलाइहि वासल्लामेर रूपरेखा संरक्षित होच्छे सुप्राचीर कौमी दुर्गे। कौमी मद्रासा जातिके शुधु स्वाधीनताई उपहार देनी बरं प्रति बछरई उपहार देय स्वार्थत्यागी सचेतन एक दल कर्मनिष्ठ कर्मी, जारा प्रिय मातृभूमिके साम्राज्यवादी आग्रासी शक्तिर आग्रासन थेके रक्षार दायित्व पालन करे जाच्छेन, जारा स्वाधीनता सार्वभौमत्व रक्षाय अतन्द्र प्रहरीर भूमिका पालन करछेन। दुई, कौमी शिक्षार परिचय। कौमी शिक्षार्थीदेर परिचय हलो तारा आल्लाहर प्रति पूर्ण अनुगत ओ आस्थाशील, सुन्नाते नबबीर पूर्ण अनुरक्त अनुसारी। एई शिक्षा व्यवस्था मानव गवेषणा प्रदत्त नय बरं आल्लाह प्रदत्त, जार आवेदन करेछिलेन जातिर पिता हजरत इब्राहिम आलाइहि वासल्लाम सन्तानेर इहलौकिक ओ पारलौकिक सुख शांति एवं उन्नति ओ समृद्धिर कथा भेबे। आर पार्थिव सेई शिक्षा व्यवस्थार पाठ्यसूची छिल कुरानेर तिलावत, चरित्र संशोधन तथा आत्मशुद्धि एवं किताब ओ हिकमतेर शिक्षादान। आल्लाह ताआला एई प्रार्थना कबुल करलेन एवं शेष नबी हजरत मुहम्मद सल्लल्लाहु आलाइहि वासल्लाम के एई पाठ्यसूची दिए प्रेरण करलेन। एरपर 1450 बछरेर दीर्घ पथ अतिक्रमेर पर जुग परम्पराय एई शिक्षा व्यवस्था आमादेर पर्यन्त पौंछे देन साहाबाए केराम, ताबेईन ताबे ताबेईन एवं सालफे सालेहीन रिजवानिल्लाहि आलाइहिम अजमाइन। सुतरां विज्ञानेर सामने अज्ञान हये जारा कौमी मद्रासा सम्पर्के विज्ञान प्रजुक्तिते पिछिये थाकार अबान्तर अभियोग तुलेन तारा मूलत एई शिक्षाधारार लक्ष्य उद्देश्य सम्पर्के अनवगत। वस्तुत এই শিক্ষা আহরণ করে এবং নববী আদর্শে উজ্জীবিত হয়ে কৌমী শিক্ষার্থীরা হয় ভদ্র, সভ্য, নম্র, বিনয়ী এবং মানবিক উন্নত চরিত্রাবলীর অধিকারী। ফলে কৌমী শিক্ষার্থীরা ধর্মকে বিসর্জন দিয়ে পাশ্চাত্যের অন্ধ অনুকরণ করে না, সংস্কৃতির নামে অপসংস্কৃতির বেড়াজালে গা ভাসিয়ে দেন না এবং আকাশ মিডিয়া ও প্রিন্ট মিডিয়ার নোংরামি, বেহায়াপনা, নগ্নতা ও অশ্লীলতায় নিমগ্ন হন না। কৌমী শিক্ষার্থীরা অল্পে তুষ্ট, পরকল্যাণে সচেষ্ট, দশ ও দেশের জন্য উৎসর্গিত এবং উম্মত ও জাতির প্রতি দরদ, মায়া এবং সম্প্রীতি ও ভালোবাসা প্রদর্শনের এক অনুপম দৃষ্টান্ত। তাই অভাব অন্টন ও ক্ষুধা অনাহারে ক্লিষ্ট থাকা সত্ত্বে ও কৌমী শিক্ষার্থীরা লোভ লালসা, সন্ত্রাস, হানাহানি,
চাঁদাবাজি ও দুর্নীতির কালো বাজার থেকে নিরাপদ দূরত্বে অবস্থান করেন। আমার ও আমাদের দৃঢ় বিশ্বাস, পাশ্চাত্যমুখী আধুনিক শিক্ষায় গর্বিত দেশের ও দেশের বাইরে শ্রেষ্ঠ বিদ্যাপীঠগুলো এর একটি উপমাও পেশ করতে সক্ষম হবে না। কোমী শিক্ষার্থীরা তাদের হৃদয়ের বহিনে এই বিশ্বাস লালন করে যে অর্থ সম্পদ, যশখ্যাতি এবং ভোগ ও প্রাচুর্যের মধ্যে কোন কামিয়াবি ও সফলতা নেই, বরং সত্তা ও ন্যায়নীতি এবং বিশ্বস্ততা ও আমানতদারির ভিত্তিতেই জীবনে সফলতার সৌধ নির্মিত হয়। তাই দেশ ও জাতির আমানতের খেয়ানত, দুর্নীতি ও ইয়াবা কেলেঙ্কারির দায় থেকে কোমী শিক্ষার্থীরা সম্পূর্ণ মুক্ত ও পবিত্র। ন্যায় ইনসাফের কোষ্ঠী পাথরে যাচাই করলে আমরা দেখতে পাই প্রতিটি কোমী মাদ্রাসা দীন ও ইসলামের এক একটি উজ্জ্বল প্রদীপ। স্বাধীনতার সপক্ষে সৈনিক তৈরির আদর্শ প্রতিষ্ঠান এবং দেশপ্রেমিক সুনাগরিক সৃষ্টির নির্মল ঝর্ণাধারা। এখানে বিরাজ করে পারস্পরিক কলহ বিবাদ মুক্ত এক অন্তরঙ্গ পরিবেশ। দূষিত রাজনীতির পঙ্কিলতা এবং ছাত্র রাজনীতির বিষাক্ততা এখানে নেই। তিন, কোমী মাদ্রাসা শিক্ষা ও প্রসঙ্গ কর্মসংস্থান। দিনী শিক্ষার মার্কাজ এই কোমী মাদ্রাসাগুলোকে আজ কোন কোন সমালোচক ভুলবশত অসত্য বিশেষণে বিশেষায়িত করতে চান। তারা এগুলোকে অপ্রয়োজনীয়, বেকার ও বেকারত্ব সৃষ্টিকারী ইত্যাকার কটুবাক্যে কালিমা লেপন করে এগুলোর ভাবগাম্ভীর্য বিনষ্ট করতে সচেষ্ট। তারা ইনিয়ে বিনিয়ে, টেনে টোনে, জোড়াতালি দিয়ে বুঝাতে চান যে এসব মাদ্রাসায় পড়ে কোনো চাকরিনকরি পাওয়া যায় না, ইচ্ছে মতো টাকা পয়সা কামাই করা যায় না, বিলাসী জীবন উপভোগ করা যায় না। তাহলে এইসব প্রতিষ্ঠান দিয়ে সমাজের কি লাভ? এসব বুদ্ধিজীবী ভাইদের উদ্দেশ্যে আমরা কিছু আরজ করতে চাই। তারা যদি বুদ্ধির সদ্ব্যবহার করেন এবং নিম্নোক্ত কথাগুলোতে একটু চিন্তা করেন, তাহলে আশা করি তারা তাদের উপরোক্ত অবস্থান থেকে সরে আসবেন। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি নির্বিশেষে পৃথিবীর কোন শিক্ষা প্রতিষ্ঠানই নিছক রুজিরোজগার ও আর্থিক উন্নতি সাধনকে নিজেদের শিক্ষা ব্যবস্থার লক্ষ্য ও উদ্দেশ্য বলে ঘোষণা দেয়নি, দিতে পারেও না। বরং ছাত্রদের জ্ঞান ও প্রতিভার উপযুক্ত বিকাশ সাধনই হল সকল শিক্ষা প্রতিষ্ঠানের অভিন্ন উদ্দেশ্য। তাহলে কোমী মাদ্রাসায় শিক্ষাপ্রাপ্ত কোন আলিমকে এ মানদণ্ডে কেন বিচার করা হয় যে তিনি তার এই লেখাপড়ার দ্বারা মাসে কত টাকা রোজগার করতে পারেন? এটা আমাদের বোধগম্য নয়। চোখে রঙিন চশমা লাগিয়ে তাকালে সবকিছুর সঠিক রং অনুমান করা যায় না, চশমা খুলে তাকালে তবেই আসল রং বোঝা যায়। যেসব বন্ধু কোমী শিক্ষিতদেরকে বেকার ও অকর্মণ্য দোষে দোষী করতে চান, যদি দয়া করে চোখ থেকে রঙিন চশমাটি সরিয়ে তাকাতেন, তাহলে দেখতেন যে কোমী আলিমগণ বেকার তো ননি, বরং ভীষণ ব্যস্ত। মানুষকে দিনের সঠিক শিক্ষা ও প্রশিক্ষণ প্রদান করে নৈতিকতা ও আদর্শের গুণ অর্জনের প্রতি উৎসাহিত করা এবং তাদেরকে আখেরাতমুখী বানানোর মতো ইত্যাদি গুরুত্বপূর্ণ কাজে তারা সদা নিয়োজিত। আমাদের অনেক আলেমে দিন রয়েছেন যাদের ডায়েরিতে বিপুল পরিমাণ কাজের দীর্ঘ ফিরিস্তি পড়ে রয়েছে, কিন্তু সময়ের অভাবে তারা তাতে হাত দিতে পারছেন না। বলা হচ্ছে কোমী আলিমদের কোনো কর্মক্ষেত্র নেই, আসলেই কি বিষয়টি এরকম? কিছুতেই না, বরং তাদের কর্মক্ষেত্র অসংখ্য ও অগণিত, সুবিশাল ও সুবিস্তৃত। তবে এগুলোকে কঠিন পর্দা দিয়ে আড়াল করে রাখা হয়েছে, যা উন্মোচন করতে দেওয়া হচ্ছে না। বিশ্ব স্বাস্থ্য সংস্থার বিধি মতে প্রতি ১০ জন মানুষের দৈহিক সুস্থতার জন্য অন্তত একজন চিকিৎসক এবং একজন আইন উপদেষ্টা বিদ্যমান থাকা একটি মৌলিক অধিকার। এখন আমরা বলতে চাই, মানুষ কি শুধু শরীরের নাম? না, বরং শরীর ও রুহ এ দুইয়ের সমন্বয়ে হল মানুষ। সামান্য শরীরের জন্য যদি বিশ্ববিবেক প্রতি ১০ জনের জন্য একজন চিকিৎসক ও আইন উপদেষ্টার প্রয়োজন মনে করে, তাহলে মানুষের রুহ ও আত্মার সুস্থতার জন্য রুহানি চিকিৎসক ও সরোয়ী আইন উপদেষ্টার প্রয়োজনীয়তা কিভাবে অস্বীকার করা যায়? একজন হক্কানি আলিম হলেন মানুষের রুহ ও আত্মার চিকিৎসক, তিনি মানুষের যাবতীয় আমল, আখলাক, কাজকর্ম, লেনদেন ইত্যাদির আইন উপদেষ্টা। অতএব বিশ্ববিবেকের নীতি অনুযায়ী যদি চিন্তা করা হয়, তাহলে দেখা যাবে যে কর্মসংস্থান ও চাহিদার তুলনায় আলিমদের সংখ্যা একেবারেই অপ্রতুল। শেষে একটি কথা না বলে পারছি না, কোমী বিদ্বেষী কতিপয় চিন্তাবিদ অযথা এ উক্তি করে থাকেন যে কোমী শিক্ষিতদের অধিকাংশই অভাবী। অভাবের তারণায় তারা সন্ত্রাসের পথ বেছে নেন, কিন্তু আমরা অভাবে স্বভাব নষ্ট এই প্রবাদ সর্বক্ষেত্রে সত্য বলে মেনে নিতে পারছি না। কে বলেছে অভাবের কারণে মানুষ সন্ত্রাসী হয়? অভাবের কারণে মানুষ সন্ত্রাসী হয় না, বরং তুলনামূলক বেশি সংগমী হয়, অধিক খোদাভীরু ও আল্লাহওয়ালাই হয়। পরিসংখ্যান থেকে জানা যায় অপকর্ম, দুর্নীতি, অত্যাচার ইত্যাদির 80% ঘটে সমাজের ধনী লোকদের দ্বারা, আর হয়তো 20% ঘটে গরিব লোকদের মাধ্যমে।
বস্তুত কোন মানুষ যদি সন্ত্রাসী হয় তাহলে সেটা মন্দ সাহচর্য ও মন্দ পরিবেশ এবং অশিক্ষা ও কুশিক্ষার কারণে কিংবা জীবনযাত্রায় মত ও আখেরাতের ভয় বিদ্যমান না থাকার কারণে। আসলে রোগের সঠিক কারণ নির্ণয় না করে আমরা জাতিকে ঔষধ সেবন করিয়ে যাচ্ছি, ফলে যা হওয়ার তাই হচ্ছে। চিন্তাবিদ মহলের জন্য বিষয়টি গভীরভাবে চিন্তা করা দরকার। চার, শেষ কথা, মানবতার বাতিঘর এই কৌমি মাদ্রাসাগুলো বরাবরই বিশ্বসন্ত্রাস ইহুদি খ্রিস্টানদের প্রধান শত্রু বিবেচিত হয়ে আসছে, কারণ জালিমের রক্তচক্ষু উপেক্ষা করে অন্যায় প্রতিবাদ করবে যারা তাদেরকেই জন্ম দেয় কৌমি মাদ্রাসা। তাই সাম্রাজ্যবাদী অপশক্তি এ সকল প্রতিষ্ঠানকে নির্মূল করার জন্য সর্বদাই গভীর ষড়যন্ত্রে লিপ্ত। কৌমি শিক্ষাকে সন্ত্রাস ও বেকারত্ব সৃষ্টিকারী, আধুনিক যুগের উন্নতি প্রগতির পথে বাধা ইত্যাদি দোষে দোষী করে সমাজের সামনে তুলে ধরতে তারা সদা সচেষ্ট। অতএব সর্বস্তরের মুসলিম জনগণের প্রতি আবেদন, স্ত্রুর অপচারে যেন আমরা বিভ্রান্ত না হই। মনে রাখবেন, যেদিন এই কৌমি মাদ্রাসা শিক্ষা থাকবে না সেদিন হয়তো বিদ্যুতের ঝলক থাকবে, প্রযুক্তির গতি থাকবে, মানুষ উঠবে মহাকাশে মহাবেগে, আধুনিকতায় পৃথিবী ঝলমল করবে। কিন্তু সেদিন হয়তো মানুষ আর মানুষ থাকবে না, পশুকে ও হার মানাবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি শেয়ার করা সময়ের চাহিদা, কারণ বর্তমান সময়ে কিছু সংখ্যক মানুষ কৌমি মাদ্রাসাকে বন্ধ করে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। তাই কৌমি মাদ্রাসার গুরুত্বকে মানুষের কাছে তুলে ধরার জন্য ভিডিওটি ফেসবুক ইউটিউবের মাধ্যমে ভিডিওটি সবার কাছে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট এবং আমাদের চ্যানেল রাহে রাজ বাংলা কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।